বর্ষা মানেই স্নিগ্ধতা, কিন্তু এই সময়টাতেই জ্বর যেন ঘরে ঘরে এক আতঙ্কের নাম। ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে প্রতিদিনই বাড়ছে জ্বরের রোগী। ডেঙ্গু, ভাইরাল ফ্লু, চিকুনগুনিয়া, প্রায় প্রতিটি পরিবারেই কেউ না কেউ জ্বরে আক্রান্ত। হাসপাতালগুলোতেও বাড়ছে ভিড়। তাহলে প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা কি করব, কিভাবে নিজেকে ও নিজের পরিবারের সদস্যদের নিরাপদ রাখব? বর্ষাকালে জমে থাকা পানি এডিস মশার প্রজনন ক্ষেত্র। ফুলের টব, ডাবের খোসা, পরিত্যক্ত টায়ার, এমনকি ফ্রিজ বা এসির নিচেও পানি জমে থাকে, আর সেখানেই জন্ম নেয় ডেঙ্গুর ভয়। এছাড়া ভাইরাল ফ্লু বা ইনফ্লুয়েঞ্জাও ছড়াচ্ছে বাতাসে হাঁচি কাশির মাধ্যমে। অন্যদিকে আবহাওয়া বারবার গরম ঠান্ডা হওয়ায় শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। জ্বর মানেই যে সবসময় ডেঙ্গু হবে তা নয়, তবে কিছু লক্ষণ দেখলে সতর্ক হতে হবে, যেমন শরীরে ব্যথা, চোখের পিছনে ব্যথা, বমি বমি ভাব, ত্বকের র্যাশ, বারবার ঘাম বা দুর্বলতা। এই উপসর্গগুলো দেখা দিলে দ্রুত ডেঙ্গু বা ভাইরাল ফ্লু পরীক্ষা করাতে হবে। জ্বর হলে করণীয় কি? জ্বর হলে প্রথমেই করণীয় হলো আতঙ্কিত না হওয়া। নিজে থেকে ওষুধ খাওয়া নয়, শুধু প্যারাসিটামল খেতে পারেন। তবে ব্যথার জন্য আইবুপ্রোফেন বা ডিক্লোফেনাক খাওয়া একদমই ঠিক নয়, এটা ডেঙ্গুর জন্য ক্ষতিকর হতে পারে। বিশ্রাম নিন, বেশি করে পানি, স্যালাইন, ডাবের পানি খান। শরীর যেন ডিহাইড্রেট না হয় সেটা লক্ষ্য রাখুন। হালকা খাবার খেতে থাকুন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী রক্ত পরীক্ষা করান। ডেঙ্গু হলে প্লাটিলেট কাউন্ট দেখা অত্যন্ত জরুরি। এই সময়টায় ভাইরাস বা মশা ঠেকাতে চাইলে আপনাকে কিছু অভ্যাস গড়ে তুলতে হবে, যেমন প্রতি সপ্তাহে একদিন পরিষ্কার দিবস করুন। ঘর ও আশপাশ চেক করুন কোথাও পানি জমে আছে কিনা। মশারি ব্যবহার করুন দিনে ও রাতে। ঘরে স্প্রে করুন, দরজায় জাল ব্যবহার করুন। শিশুদের ও বয়স্কদের প্রতি খেয়াল রাখুন, যেহেতু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম। বাইরে থেকে এলে অবশ্যই হাত মুখ ধুয়ে ফেলুন। প্রয়োজন ছাড়া শিশুদের ভিড় বা স্কুলে পাঠানো এ সময় কমাতে পারেন। একটা মশার কামড় বা অবহেলার জ্বরই হতে পারে বড় বিপদ, তাই ভুলেও জ্বরকে হালকাভাবে নেবেন না। পরীক্ষা করুন, বিশ্রাম নিন, সচেতন থাকুন, আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য। জ্বর হলে ভয় নয়, সতর্কতা, চিকিৎসা আর ভালোবাসাই হোক প্রতিরক্ষা। নওশাদ মাহমুদ, জিও বাংলা টিভি, নিউজ ডেস্ক।